আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সিরাজগঞ্জ প্রত্যন্ত অঞ্চল যমুনার পার নিজ গ্রাম থেকে প্রথম বিরত থাকার দিন আপনাদের সাথে কথা বলছি। বিরত থাকার দিন, আজকে বিরত থাকার প্রথম দিন। অনেকেই মনে করছেন যে বিরত থাকা আবার কেমন, বাংলায় বললে বোঝেন না, কিন্তু আরবিও তেমন একটা বোঝেন না, কিন্তু ফার্সি বাঙালি ভালো বোঝে। বিরত থাকার আরবি হচ্ছে সওম এবং ফার্সি হচ্ছে রোজা। যাই হোক, সওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। আমরা আজকে এই প্রথম বিরত থাকার দিন কে কতটুকু কোন কোন খারাপ কাজ থেকে বিরত থাকতে পেরেছি, এটাই হিসাব নিকাশের পালা। প্রথম বিরত থাকার দিন অথবা প্রথম রোজার দিন শুরু হলো, আমরা বিরত থাকতে পেরেছি কিনা। যত রকমের অশ্লীল কাজ আছে, যত রকমের খারাপ কাজ আছে, যত রকমের ফাহেসা কাজ আছে, সমস্ত কাজ থেকে বিরত রাখার নাম হচ্ছে সওম। সওম শব্দের অর্থ আমরা বুঝি যে সেহরি থেকে শুরু করে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত সারাদিন খাদ্য, পানীয় এবং যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। আসলে এটার নামই শুধুমাত্র রোজা নয়। রোজা হচ্ছে সমস্ত পাপাচার থেকে, সমস্ত অশ্লীলতা থেকে, সব ধরনের খারাপি কাজ থেকে, মিথ্যা কথা থেকে, সব কিছু থেকে বিরত থাকার নাম হচ্ছে সওম। সুতরাং আজকে এই প্রথম দিনে যারা সওম বা বিরত থেকেছেন বা রোজা রেখেছেন, এক কথায় কে কতটুকু মিথ্যা কথা থেকে দূরে থাকতে পেরেছেন, একটু বিবেককে জিজ্ঞেস করেন। কে কতটা খারাপ কথা থেকে, অশ্লীল ভাষা থেকে, গালিগালাজ থেকে, ওজনে কম দেওয়া থেকে, খাদ্যে ভেজাল দেওয়া থেকে, সমস্ত খারাপ কাজ থেকে কে কতটুকু বিরত থাকতে পেরেছেন, একটু হিসাব নিকাশ করুন সন্ধ্যার আগেই। তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলাজ জুরি ওয়া আমিলা বিমা ফিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তামাহু ওয়া শারাবা। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা থেকে, অশ্লীল কথা থেকে, খারাপ কাজ থেকে, মাল্লাম ইয়াদা কাওলা জুর, মিথ্যা কথা অথবা গালিগালাজ, যত রকমের খারাপ কাজ আছে, এগুলো থেকে বিরত থাকতে পারলো না, তার সারাদিন না খেয়ে খাদ্য এবং পানীয় গ্রহণ না করার ব্যাপারে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো দায়িত্ব নেই। সুতরাং আমাদের এই সওম যেন শুধু উপবাস না হয়, আমরা যাবতীয় অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।